চলে আসছে আমাদের দই পাপড়ি চাট, হোল কোরাল ফিশ কাবাব, যেটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড। এটার নামই হচ্ছে রাজপুতানা মুরগ সোলা কাবাব। এবার একটু দাম গোশ বিরিয়ানিটা ট্রাই করি। এই বাটার চিকেনটা আমি নিচে একটু নান দিয়ে ট্রাই করার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি খানে মজলিস ক্যাফেতে। এটা হচ্ছে বনানী রোড নং 13 ব্লক ইতে। প্রথমে ঢুকতেই আই ওয়াজ মেসমারাইজড বাই দ্য ইন্টেরিয়র। মানে নাম যেমন খানে মজলিস, দেখেও মনে হচ্ছিল যে কোনো মুঘল শাসন আমলের কোনো রাজা বাদশাদের বাসায় আমি আসছি দাওয়াতে। জায়গাটা খুব বেশি বড় না হলেও ছোট জায়গার মধ্যে খুবই ইউনিকভাবে একটা রয়্যাল ভাইব নিয়ে আসছে। তো এইটা হচ্ছে খানে মজলিসের মেনু, যেটা দেখে মনে হচ্ছে খুব ছোট, বাট এটার ভিতরে অনেক কিছু। অ্যান্ড সব থেকে সুন্দর হচ্ছে নামগুলা, মানে কাবাবের নামগুলা এত সুন্দর। ও সরি, এখানে আবার কাবাব না, এখানে আবার কেবাবস। কয়েকটা নাম আমি একটু পড়ে শোনাই। রান বুজকাজি ফর 2 পিপল, এটা হচ্ছে ল্যাম্বের, যেটা এখন অ্যাভেলেবেল নাই, এটা আমার নেওয়ার ইচ্ছা ছিল। তারপর শাবনামকে মতি পানির টিক্কা কাসুরি চিকেন কাঠি রোল। আচ্ছা, এটা তো রাজপুতানা মুরগ সুলা কেবাব। তো নামগুলো আসলে খুবই সুন্দর, কিছুটা মানে মুঘল একটা রয়্যাল একটা নাম, মানে জাস্ট লাইক দ্য ইন্টেরিয়র। তো আমি কি নিছি আমি সেটা দেখাই। আচ্ছা, তো আমি নিছি হচ্ছে এখানে রাজপুতানা মুরগ সুলা কাবাব, যেটা হচ্ছে 525 টাকা। এখান থেকে নিছি হচ্ছে গার্লিক নানটা, যেটা হচ্ছে 90 টাকা করে। এখানে নিছি হচ্ছে কাচিকে ঘোষ দাম বিরিয়ানি, ওকে, এটা হচ্ছে 649 টাকা। বাটার চিকেন নিছি এটার সাথে, এটা হচ্ছে 595 টাকা। সব থেকে এক্সাইটেড আমি যেটার জন্য, তান্দুরি হোল কোরাল ফিশ কেবাব, এটা হচ্ছে 1149 টাকা। এটা অর্ডার দিলে সাথে সাথে ওনারা তখন করে দিবে। আর স্ন্যাক্সের মধ্যে আমি দই পাপড়ি চাটটা নিছি। এই হচ্ছে সেই দই পাপড়ি চাট, যেটা আমি অ্যাপিটাইজার হিসেবে নিছি। তো এটা উপরে চানাচুর, টমেটো, ধনে পাতা এগুলো দেয়া আছে। তো খেয়ে দেখি একটা আগে। জাস্ট হাউ আই লাইক ইট। আমি এই ধরনের খাবারে যদি দইটা একটু মিষ্টি না হয়, আমার একদমই ভালো লাগে না। তো এইটার দইটা হচ্ছে একটু টক মিষ্টি, তো এই জন্য জিনিসটা খেতে খুব ভালো লাগতেছে। আর এই ফুচকাটা কিন্তু একদম ফুচকা যেরকম গোল গোল হয় ওরকম না, এটার শেপটা হচ্ছে জাস্ট নর্মাল নিমকির মতো। মানে নিমকিতে যে কালো জিরা দেয়, ওই কালো জিরাটাও কিন্তু এখানে দিছে। আমার ভিডিওতে একজন কমেন্ট করছিল যে মাঝে মধ্যে হচ্ছে কোনো খাবারের রেটিং দিতে, তো আমাকে যদি এটা রেটিং দিতে হয় 10-এ, তাহলে আমি এটা রেটিং 9.5 দিব। আমার কাছে এত ভালো লাগছে। এরপর চলে আসছে আমাদের রাজপুতানা মুরগ সোলা কাবাব। এটা একটা চাটনি আর একটু সালাদ দিয়ে সার্ভ করা হয়েছে খুব সুন্দর করে। কাবাবটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ভিতরে একটা শিক দিয়ে সবগুলো কাবাব একসাথে কয়লায় পোড়ানো হয়েছে, এবং এই জন্য আমাদের বেশ কিছুক্ষণ ওয়েটও করতে হয়েছে। তো এটা আগে এই সসটা দিয়ে ডিপ করে খেয়ে দেখি। এই কাবাবটা একটু ঝাল। কাবাবের মেইন বিশেষত্ব কিন্তু আসলে মানে মাংসটা কত ভালো করে মেরিনেট করা হয় ওইটার মধ্যে। তো মেরিনেট ভালো হলে অ্যাকচুয়ালি কাবাব খেতে ভালো লাগে। ওটা এমনিতেই নরম হয় এমনিতেই, আর যেহেতু এটা এমনিতেই কয়লাতে করা হয়, সো কয়লার ফ্লেভারটা আসাটাই স্বাভাবিক, ওই স্মোকি ফ্লেভারটা। আর কাবাবটার ভিতর একদমই ড্রাই না, একদম ভিতর পর্যন্ত মশলা ঢুকছে। সো বোঝা যাচ্ছে যে খুব ভালো মতো মেরিনেট করা ছিল। And here comes the most awaited dish of the evening, the whole coral fish kebab. তো মাছটা একদম খুব সুন্দর করে বড় বড় করে মাঝখান দিয়ে কেটে দিচ্ছে, যাতে করে ভিতরে খুব ভালো মতো স্পাইসটা ঢোকে। এবং মাছের এই যে এই ভিতরটা যদি আমি দেখাই, মাথার ভিতরের এই পোর্শনটা, এখানেও কিন্তু প্রচুর মশলা, মানে একদম ভিতরে হাত দিয়ে হচ্ছে একদম মশলাগুলা মেখে দেওয়া হয়েছে মাছের গায়ে, এটা বোঝাই যাচ্ছে। সো এখান থেকে জাস্ট এখন নিয়ে খাওয়ার পালা, সাথে আবার একটু রাইসও দিয়ে দিছে। একটু লেবু থাকলে মনে হয় ভাল লাগতো মাছটা, একটু লেবু ছিটাই নিয়ে খাইতাম। আগে মাছটা শুধু খেয়ে দেখি। মাছটা দেখে যেরকম মনে হচ্ছে যে অনেক বেশি মশলা দিয়ে মাখানো, বাট ওইরকম অনেক বেশি মশলা না, আর একদমই স্পাইসি না। আমার কাছে মনে হয় যে মাছের কাবাবটা আর একটু স্পাইসি হলে বেশি ভালো লাগতো। এটাকে খুব মডারেট রাখছে, বাট কাবাব আসলে একটু ভালো একটু স্পাইসি হইতে হয়। আর মাছের কাবাব তো না হলে হচ্ছে একদম ভাজা মাছ আর কাবাবের মধ্যে আসলে পার্থক্যটা করা যায় না। মাছের সাথে যেই পোলাওটা দিছে ওইটা সহ আর কি মাছটা খেয়ে মনে হচ্ছে যে মাছ ভাজা দিয়ে খাচ্ছি। মানে খুব একটা যে স্মোকি ফ্লেভার আসতেছে মাছটা থেকে বা অনেক ভালো মতো পোড়ানো হয়েছে সেরকম আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে আরেকটু হয়তো বা পোড়ানো লাগতো।
এমনি মাছের টেস্ট খারাপ না, ভালোই, জাস্ট আরেকটু পোড়াইতে হতো আর আরেকটু স্পাইসি রাখতে হতো যেহেতু এটা কাবাব। সো যদি মাছটা রেটিং করতে হয় তাহলে আমি এটাকে 7 দিব। এখন আমি এই দাম গোশত বিরিয়ানিটা খেয়ে দেখব। নর্মালি ইন্ডিয়ান খাবার খেতে গেলে আমি কেমন জানি একটা মশলার স্মেল পাই, বাট এটাতে খেয়ে দেখতে হবে যে আসলে ওই স্মেলটা আছে নাকি। ওকে, বেশ সফট ছিল মাংসটা। বিরিয়ানিটা একদমই ঝাল না, মানে আমাদের বিরিয়ানি যেরকম অনেক বেশি মশলাদার হয়, অনেক বেশি ঝাল, মানে ঝাল না, মানে অনেক বেশি স্পাইসেস থাকে, অনেক ঝাল হয় মোটামুটি। এটা একদম জাস্ট খুবই মাইল্ড রাখছে স্পাইসেসগুলা, বাট মাংসটা খুবই ভালো সিদ্ধ হয়েছে যেহেতু দমে ছিল। মানে এটা যে ল্যাম্ব এটা বোঝা যাচ্ছে না, চিকেনের মতো খুলে চলে আসতেছে। এদের বিরিয়ানিতে হচ্ছে আলু থাকে না, আর বিরিয়ানিটাতে ঘিয়ের ফ্লেভারটা ওইভাবে নাই, বাট এছাড়া বাকি সব কিছুই মশলা, মানে ঝাল কম হলেও বিরিয়ানিটা কিন্তু খেতে খারাপ লাগছে না, মশলা কম হলেও এটা ভালো লাগতেছে খেতে। তো এটা হচ্ছে ওদের গার্লিক নানটা, এটা দিয়ে খাওয়ার জন্য আমি মেনলি বাটার চিকেনটা নিছি আর পানির টিক্কা মশলাটা নিছি। ওদের পানির কাবাব ছিল, বাট আমার কাছে মনে হলো যে যেহেতু পানির হচ্ছে একটা ভেজিটেরিয়ান খাবার, সো ওইটা আসলে এমনি খেতে একটু ড্রাই লাগতে পারে। আর আমরা যেহেতু কাবাব বলতে আসলে মাংসটাই বুঝি, সো ওইটা অ্যাকচুয়ালি হয়তো আমাদের টেস্ট বাড়ির সাথে যাবে না, এই জন্য আমি মশলাটা নিলাম। তো এটা হচ্ছে পানির টিক্কা মশলা, ইট লুকস সো নাইস। তো এখান থেকে আমি একটু পানির নিয়ে দেখি খেয়ে। নানটার উপরে মনে হচ্ছে যে একটু বাটার দেয়া, কারণ এই নানটা আর একদম মাত্র করে দিয়ে গেছে, সো একদম খুবই গরম এখনো। পনির টিক্কা মশলাটা এমনি খেতে হয়তো অত ভালো লাগবে না, বাট নানটা খুবই মজা, মানে নানটা আমার মনে হচ্ছে যে শুধুই খাওয়া যাবে, একটু মিষ্টি মিষ্টি নানটা, আর খুবই সফট, একটু বাটারি। সো নানের সাথে পনির টিক্কাটা খুবই যাচ্ছে। যদি আলাদাভাবে পনির টিক্কাটাকে, যদি পনির টিক্কা মশলাটাকে যদি রেটিং দিতে হয় তাহলে এটাকে আমি দিব হচ্ছে 7, বাট নানের সাথে যদি বলি তাহলে এটা 7.5 বা 8 এরকম হবে। আর পনির টিক্কা মশলার যে গ্রেভিটা অনেক বেশি টমেটো দেয়া, কারণ যেহেতু ইন্ডিয়ানরা অনেক বেশি টমেটো খায়, টমেটোর পিউরিটা ওরা সব কিছুতে অ্যাড করে, ক্যাপসিকাম দেয়া। আচ্ছা, তো এইটা হচ্ছে বাটার চিকেনটা, যেটা মেইনলি আমি নান দিয়ে খাওয়ার জন্য নিছিলাম। তো এইটার গ্রেভিটাও অনেক বেশি ঘন। নানটা মানে নানটা যেরকম মজা, নানটা দিয়ে অ্যাকচুয়ালি যে কোনো কিছু ভালো লাগবে। যদি গ্রেভির তুলনা করি তাহলে পানির টিক্কা মশলার থেকে চিকেন, মানে বাটার চিকেনের গ্রেভিটা আমার কাছে বেশি ভালো লাগছে। চিকেনটা হচ্ছে একদম গ্রেভিতে ডুবানো, ভিতরে বাইরে চিকেনের জাস্ট পুরাই হচ্ছে গ্রেভির যেই টেস্ট, চিকেনের ভিতরেও সেরকমই টেস্ট, অ্যান্ড খুবই স্লাইট একটা বাটারি ফ্লেভার। যদি বাটার চিকেনটার রেটিং আমার করতে হয় তাহলে এটাকে আমি 8 রেট করব আউট অফ 10। আর এই হচ্ছে লাস্সি, আমি ইদানিং কেন জানি খুব মানে লাস্সি ফ্যান হয়েছি, যেখানেই লাস্সি থাকে আমি সেখানেই খাই। খেয়ে দেখি, বাট আমার কাছে মানে এটা একটু ডিফারেন্ট। পেস্তা বাদামের লাস্সি হয়ে থাকলে ইটস ফাইন, বাট এমনি লাস্সি হয়ে থাকলে এখানে নর্মাল লাস্সির টেস্টের থেকে পেস্তা বাদামের টেস্টটাই বেশি। আমি আসলে ওই যে একটা সিরিজ শুরু করছিলাম না যে আমি এশিয়ান কুইজিন নিয়ে রিভিউ করব, তো আমার ইন্ডিয়ান কুইজিনটা কিন্তু করা হয় নাই। তো আজকে যেইখানে এসে করলাম ওগুলো অ্যাকচুয়ালি মঙ্গোলিয়ান খাবার, বাট এখানে কিন্তু নামগুলো একটু পাকিস্তানি ইন্ডিয়ান মিক্সড আমি বলবো, কারণ বাটার চিকেনটা কিন্তু অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ডিশ। সো আমার কাছে ম্যাক্সিমাম ডিশই ভালো লাগছে, আমি তো অলরেডি রেটিং দিয়েই দিছি। আর এটার লোকেশনটা হচ্ছে বনানীর ব্লক ইতে। আর প্রথমে আমি যেই দই চাটটা খাইছিলাম ওইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, মানে একদম প্রথমে নিছি তো এটা অনেক বেশি রিফ্রেশিং লাগছে। আচ্ছা, আর 10 তারিখ থেকে ওনাদের একটা অফার চলতেছে, সেটা হচ্ছে এই যে এই মেনুতে যেই কয়টা আইটেম আছে এগুলো হচ্ছে 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বাই 1 গেট 1। সো তাড়াতাড়ি আপনারা চলে আসেন, আর অবশ্যই আসলে দই পাপড়ি চাটটা নেবেন, এটা আমার ফেভারিট ছিল আউট অফ অল দ্য ডিশেস। তো এখন আমি খাবো, নেক্সটে কোন কুইজিন ট্রাই করা যায় দেখি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মাস্ক পরবেন। আল্লাহ হাফেজ।